Welcome to my channel. Now I am discussing an important chapter, that is A Tale of Two Birds. A Tale of Two Birds. A Tale of Two Birds মানে হলো দুটো পাখির গল্প। There once lived a bird and her two newborn babies in a forest. They had a nest in a tall shady tree, and there the mother bird took care of her little ones day and night. অর্থাৎ দেয়ার ওয়ান্স লিভড সেখানে বাস করতো একটা পাখি এবং তার দুটো নিউবর্ন বেবিজ একটা ফরেস্টের মধ্যে। তাদের একটা নেস্ট ছিল একটা টল সেডি ট্রিতে, একটা লম্বা ছায়াচ্ছন্ন গাছের মধ্যে। অ্যান্ড দেয়ার দ্য মাদার বার্ড টুক কেয়ার অফ আর লিটল ওয়ান্স ডে অ্যান্ড নাইট, এবং সেখানে মা পাখিটা টুক কেয়ার মানে যত্ন করতো তার লিটল ওয়ান্স মানে ছোট্ট বাচ্চাগুলোকে, ডে অ্যান্ড নাইট বলতে দিন রাত্রি। ওয়ান ডে দেয়ার ওয়াজ এ বিগ স্টর্ম, দেয়ার ওয়াজ থান্ডার, লাইটনিং অ্যান্ড রেইন, and the wind blew down many trees. One day, একদিন, there was a big storm. সেখানে একটা ভীষণ ঝড় হয়। There was thunder, lightning and rain. সেখানে বজ্রপাত হয়, বিদ্যুৎ চমকায় এবং বৃষ্টি পড়ে। And the wind blew down many trees. এবং বাতাস ভেঙে ফেলে many trees মানে অনেক গাছ। The tall tree in which the birds lived also came down. The tall tree, বড় যে গাছটা ছিল যেখানে দ্য বার্ডস লিভড ওই পাখিগুলো বাস করতো, অলসো কেম ডাউন, তারাও পড়ে যায়। এ বিগ হেভি ব্রাঞ্চ হিট দ্য নেস্ট, একটা বড় ভারী ব্রাঞ্চ তাদের নেস্ট মানে বাসাটাকে হিট করে, আঘাত করে, অ্যান্ড কিল দ্য বার্ড, এবং পাখিটি মারা যায়। ফর্চুনেটলি, ভাগ্যক্রমে, ফর দ্য বেবি বার্ডস যারা ছিল, দুটো ছোট বার্ড ছিল, বেবি বার্ডস ছিল, the strong wind blew them away to the other side of the forest. The strong wind, তাদেরকে ভীষণ বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে যায়, to the other side of the forest মানে বনের অন্য সাইডে। One of them came down near a cave, তাদের মধ্যে একজন আসে একটা কেভের কাছে মানে গুহার কাছে, where a gang of robbers lived. অর্থাৎ তাদের একজন একটা গুহার কাছে আসে যেখানে একদল ডাকাত বাস করত। The other landed outside a rishis ashram a little distance away. এবং অন্যজন গিয়ে পড়ে আউটসাইড এ ঋষিস আশ্রম, ঋষির আশ্রমের বাইরে, এ লিটল ডিস্টেন্স অ্যাওয়ে মানে একটু দূরে। ডেজ পাস্ট অ্যান্ড দ্য বেবি বার্ডস বিকেম বিগ বার্ডস। অর্থাৎ ডেজ পাস্ট অনেক দিন পেরিয়ে যায়, অ্যান্ড দ্য বেবি বার্ডসগুলো বিকেম বিগ বার্ডস, তারা বড় বার্ডে পরিণত হয়, অর্থাৎ বার্ডগুলো অনেক বড় হয়ে যায়। ওয়ান ডে, একদিন, দ্য কিং অফ দ্য কান্ট্রি কেম টু দ্য ফরেস্ট টু হান্ট। অর্থাৎ একদিন দ্য কিং অফ দ্য কান্ট্রি অর্থাৎ সেই দেশের যে রাজা, কেম মানে এসেছিল, টু দ্য ফরেস্ট সেই বনে, টু হান্ট বলতে শিকারের জন্য। হি স এ ডিয়ার অ্যান্ড রোড আফটার ইট। সে একটা হরিণকে দেখতে পায় এবং তার পিছনে দৌড়ায়। ইট র্যান ডিপ ইন্টু দ্য ফরেস্ট ফলোড বাই দ্য কিং। এবং এটা দৌড়ে যায়, ডিপ ইন্টু দ্য ফরেস্ট মানে বনের অনেক গভীরে, ফলোড বাই দ্য কিং, এবং রাজাও তাকে অনুসরণ করে, অর্থাৎ রাজাও বনের মধ্যে চলে যায়। সুন দ্য কিং লস্ট হিজ ওয়ে অ্যান্ড ডিড নট নো হোয়ার হি ওয়াজ। সুন দ্য কিং, শীঘ্রই রাজা, লস্ট হিজ ওয়ে, তার রাস্তা হারিয়ে ফেলে, অ্যান্ড ডিড নট নো হোয়ার হি ওয়াজ, এবং সে বুঝতে পারে না সে কোথায় চলে এসছে। হি রোড অন ফর এ লং টাইম টিল হি কেম টু দ্য আদার সাইড অফ দ্য ফরেস্ট। হি রোড অন ফর এ লং টাইম, সে অনেকটা দীর্ঘক্ষণ সময় ধরে চলে আসে, টিল হি কেম টু দ্য আদার সাইড অফ দ্য ফরেস্ট, এবং তারপরে সে এসে পৌঁছায় বনের অন্য প্রান্তে। ভেরি টায়ার্ড বাই নাও হি গট অফ হিজ হর্স অ্যান্ড স্যাট ডাউন আন্ডার এ ট্রি দ্যাট স্টুড নিয়ার এ কেভ। ভেরি টায়ার্ড বাই নাও, কারণ এখন সে অনেক ক্লান্ত হয়ে গেছে। হি গট অফ হিজ হর্স, সে তার হর্স থেকে নেমে আসে, অ্যান্ড স্যাট ডাউন মানে বসে পড়ে, আন্ডার এ ট্রি মানে গাছের নিচে, দ্যাট স্টুড নিয়ার এ কেভ, যে গাছটা ছিল একটা গুহার কাছে। সাডেনলি হি হিয়ার্ড এ ভয়েস ক্রাই আউট, কুইক, হারি অফ, দ্যার ইজ সাম ওয়ান আন্ডার দ্য ট্রি, কাম অ্যান্ড টেক হিজ জুয়েলস অ্যান্ড হিজ হর্স, হারি অর এলস হি উইল স্লিপ অ্যাওয়ে। সাডেনলি হি হিয়ার্ড এ ভয়েস ক্রাই আউট, হঠাৎ সে শুনতে পায় একটা কণ্ঠস্বর চিৎকার করে বলছে, কুইক, তাড়াতাড়ি করো, হারি অফ, তাড়াতাড়ি করো, দেয়ার ইজ সাম ওয়ান আন্ডার দ্য ট্রি, গাছের নিচে কেউ রয়েছে, কাম অ্যান্ড টেক দ্য জুয়েলস, কাম মানে এসো, অ্যান্ড টেক হিজ জুয়েলস, তার জুয়েলসগুলো নিয়ে নাও, অ্যান্ড হিজ হর্স, ওর ঘোড়াটাকে নিয়ে নাও, কেউ একজন এরকম বলছে। হারি অর এলস হি উইল স্লিপ অ্যাওয়ে, তাড়াতাড়ি করো অথবা সে পালিয়ে যাবে। দ্য কিং ওয়াজ অ্যামেজড,
রাজা অবাক হয়ে যায়। হি লুকড আপ অ্যান্ড স এ বিগ ব্রাউন বার্ড অন দ্য ট্রি আন্ডার হুইচ হি ওয়াজ সিটিং। হি লুকড আপ মানে সে উপরের দিকে দেখে, অ্যান্ড স মানে দেখতে পায়, এ বিগ ব্রাউন বার্ড একটা বড় ব্রাউন বার্ড, অন দ্য ট্রি মানে গাছের ওপরে, আন্ডার হুইচ মানে যার নিচে, হি ওয়াজ সিটিং মানে সে বসে আছে। হি অলসো হিয়ার্ড ফেড নয়েজেস ইস্যুইং ফ্রম দ্য কেভ, এবং সে এটাও শুনতে পায় অস্পষ্ট নয়েজগুলো, শব্দগুলো যেটা আসছে কেভ থেকে, ইস্যুইং ফ্রম দ্য কেভ অর্থাৎ গুহার থেকে অস্পষ্ট আওয়াজ আসছে, সেটাও সে শুনতে পায়। হি কুইকলি গট অন টু হিজ হর্স অ্যান্ড রোড অ্যাওয়ে অ্যাজ ফাস্ট অ্যাজ হি কুড। হি কুইকলি গট অন টু হিজ হর্স অর্থাৎ সে সঙ্গে সঙ্গে ঘোড়ায় চেপে পড়ে, অ্যান্ড রোড অ্যাওয়ে দ্রুত চলে যায়, অ্যাজ ফাস্ট অ্যাজ হি কুড অর্থাৎ যতটা দ্রুত সে পারে ততটা দ্রুতই সে চলে যায় সেখান থেকে। সুন হি কেম টু এ ক্লিয়ারিং হুইচ লুকড লাইক অ্যান আশ্রম। তারপর শীঘ্রই সে চলে আসে একটা ক্লিয়ারিং, একটা পরিষ্কার জায়গায়, হুইচ লুকড যেটা দেখাচ্ছিল, লাইক অ্যান আশ্রম একটা আশ্রমের মতো, লাইক অ্যান আশ্রম। ইট ওয়াজ দ্য ঋষিস আশ্রম, এটা ছিল একটা ঋষির আশ্রম। দ্য কিং টায়ার্ড হিজ হর্স টু এ ট্রি অ্যান্ড স্যাট ডাউন ইন ইট সেট। দ্য কিং মানে রাজা, টায়ার্ড হিজ হর্স তার ঘোড়াটাকে বেঁধে রাখে, টু এ ট্রি বলতে গাছের সঙ্গে, অ্যান্ড স্যাট ডাউন ইন ইট সেট এবং সেখানে তার ছায়ায় বসে পড়ে। সাডেনলি হি হিয়ার্ড এ জেন্টল ভয়েস অ্যানাউন্স, ওয়েলকাম টু দ্য আশ্রম, স্যার প্লিজ গো ইনসাইড অ্যান্ড রেস্ট, দ্য ঋষি উইল বি ব্যাক সুন। সাডেনলি মানে হঠাৎ, হি হিয়ার্ড এ জেন্টল ভয়েস অ্যানাউন্স, হঠাৎ সে শুনতে পায় একটা শান্ত ভয়েস যেটা অ্যানাউন্স করছে, বলছে, ওয়েলকাম টু দ্য আশ্রম স্যার, আপনাকে স্বাগত আশ্রমে, প্লিজ গো ইনসাইড, প্লিজ ভিতরে যান, অ্যান্ড রেস্ট বিশ্রাম নিন, দ্য ঋষি উইল বি ব্যাক সুন, ঋষি শীঘ্রই ফিরে আসবে। দেয়ার ইজ সাম কোল্ড ওয়াটার ইন দ্য পট, প্লিজ মেক ইয়োর সেলফ কমফোর্টেবল। দেয়ার ইজ সাম কোল্ড ওয়াটার ইন দ্য পট, পাত্রে কিছুটা ঠান্ডা জল আছে। প্লিজ মেক ইয়োর সেলফ কমফোর্টেবল, প্লিজ নিজেকে কমফোর্টেবল বোধ করুন, রিল্যাক্স বোধ করুন। দ্য কিং লুকড আপ, রাজা উপরের দিকে দেখলেন। কি দেখলেন? অ্যান্ড স মানে দেখলেন, এ বিগ ব্রাউন বার্ড ইন দ্য ট্রি, গাছে একটা বড় ব্রাউন বার্ড রয়েছে গাছেতে। হি ওয়াজ অ্যামেজড, তিনি অবাক হয়ে গেলেন। দিস ওয়ান লুকস লাইক দ্য আদার বার্ড আউটসাইড দ্য কেভ, হি সেড টু হিমসেলফ লাউডলি। তিনি নিজেকে জোরে বললেন, লাউডলি বললেন, দিস ওয়ান লুকস লাইক দ্য আদার বার্ড আউটসাইড দ্য কেভ, অর্থাৎ এই পাখিটা দেখতে গুহার ঠিক ওই প্রান্তে ওই পাখিটার মতো, সেম বার্ড, আগের পাখিটার মতো। ইউ আর রাইট স্যার, আপনি ঠিকই বলেছেন স্যার, অ্যান্সার দ্য বার্ড, পাখিটা উত্তর দিল। হি ইজ মাই ব্রাদার বাট হি হ্যাজ মেড ফ্রেন্ডস উইথ রবার্স, হি নাও টক্স অ্যাজ দে ডু, হি ডাজ নট টক টু মি এনিমোর। অর্থাৎ মানে পাখিটা বলছে, হি ইজ মাই ব্রাদার, সেও আমার ভাই, বাট হি হ্যাজ মেড ফ্রেন্ডস উইথ রবার্স, কিন্তু তার ডাকাতদের সঙ্গে অনেক বন্ধু হয়ে গেছে। হি নাও টক্স অ্যাজ দে ডু, সে এখন কথা বলে যেমন করে ডাকাতগুলো কথা বলে। হি ডাজ নট টক টু মি এনিমোর, সে আমার সঙ্গে আর কথা বলে না। জাস্ট দেন দ্য ঋষি এন্টার দ্য আশ্রম, এবং সেই সময় ঠিক সেই মুহূর্তে ঋষি আশ্রমের মধ্যে এন্টার মানে প্রবেশ করলেন। ওয়েলকাম স্যার, হি সেড টু দ্য কিং, প্লিজ কাম ইনসাইড অ্যান্ড মেক ইয়োর সেলফ অ্যাট হোম, ইউ লুক টায়ার্ড, রেস্ট ফর এ হোয়াইল, দেন ইউ ক্যান শেয়ার মাই ফুড। ওয়েলকাম স্যার, আপনাকে স্বাগত স্যার, হি সেড টু দ্য কিং, তিনি রাজাকে বললেন, প্লিজ কাম ইনসাইড, প্লিজ ভিতরে আসুন, অ্যান্ড মেক ইয়োর সেলফ অ্যাট হোম, এবং নিজেকে এটা বাড়ির মতো মনে করুন। ইউ লুক টায়ার্ড, আপনাকে ক্লান্ত দেখাচ্ছে, রেস্ট ফর এ হোয়াইল, কিছুক্ষণ বিশ্রাম নিন, দেন ইউ ক্যান শেয়ার মাই ফুড, তারপর আপনি খাবার খেতে পারবেন। দ্য কিং টোল্ড দ্য ঋষি দ্য স্টোরি অফ দ্য টু বার্ডস অ্যান্ড হাউ ইচ হ্যাড বিহেভড সো ডিফারেন্টলি দো দে লুকড সো অ্যালাইক। দ্য কিং টোল্ড দ্য ঋষি, তখন রাজা বললেন ঋষিকে, দ্য স্টোরি অফ দ্য টু বার্ডস, এই দুটো পাখির গল্প বললেন, অ্যান্ড হাউ ইচ হ্যাড বিহেভড সো ডিফারেন্টলি, এবং কীভাবে প্রত্যেকে বিহেভ করলো, সো ডিফারেন্টলি মানে এত আলাদাভাবে, দো দে লুকড সো অ্যালাইক, যদিও দেখতে তারা এতটাই একই রকম দেখতে, অথচ তারা কত ডিফারেন্টলি বিহেভ করলো, এবং সেটা তিনি রাজা বললেন ঋষিকে। দ্য ফরেস্ট ইজ ফুল অফ সারপ্রাইজেস, হি সেইড, তিনি বললেন, এই বনটা সারপ্রাইজে ভর্তি, প্রচুর সারপ্রাইজ আছে বনের মধ্যে। দ্য ফরেস্ট ইজ ফুল অফ সারপ্রাইজেস। দ্য হলি ম্যান স্মাইলড অ্যান্ড সেড, আফটার অল ওয়ান ইজ নোন বাই দ্য কোম্পানি ওয়ান কিপস। দ্য হলি ম্যান স্মাইলড, হলি ম্যান সেই পবিত্র মানুষটি অর্থাৎ ঋষি হাসলেন এবং বললেন, আফটার অল, সবথেকে বড় কথা,
যে ওয়ান ইজ নোন বাই দ্য কোম্পানি ওয়ান কিপস, একজন পরিচিত হয় যে কোম্পানির মধ্যে সে থাকছে, অর্থাৎ যেমন সঙ্গীর মধ্যে সে থাকছে সেইভাবেই সে আইডেন্টিফাইড হয়, সেইভাবেই সে পরিচিত হয়। দ্যাট বার্ড হ্যাজ অলওয়েজ হিয়ার্ড দ্য টক অফ রবার্টস, ওই পাখিটা, দ্যাট বার্ড হ্যাজ অলওয়েজ হিয়ার্ড, সে সবসময় শুনেছে দ্য টক অফ রবার্টস, সে রবার্টসদের কথা শুনেছে, ডাকাতদের কথা শুনেছে। হি ইমিটেটস দেম, এবং সে তাদেরকে ইমিটেট করছে, তাদেরকে নকল করছে, তাদের মতো কথা সে বলছে। অ্যান্ড টক্স অ্যাবাউট রবিং পিপল, এবং সে কথা বলছে ওই রবিং পিপলগুলোর মতো, সেই ডাকাতগুলোর মতো কথা বলছে সেই বার্ডটা। দিস ওয়ান হ্যাজ রিপিটেড হোয়াট হি হ্যাজ অলওয়েজ হিয়ার্ড, আর এখানে যে পাখিটা রয়েছে আমাদের আশ্রমের কাছে, দিস ওয়ান হ্যাজ রিপিটেড হোয়াট হি হ্যাজ অলওয়েজ লার্নড, অলওয়েজ হিয়ার্ড, এবং এই পাখিটা রিপিট করছে সেই কথাগুলো যেগুলো সে সবসময় শুনছে। হি ওয়েলকামস পিপল টু দ্য আশ্রম, এবং সে মানুষদেরকে ওয়েলকাম করছে এই আশ্রমে। নাও কাম ইনসাইড অ্যান্ড রেস্ট, এখন আপনি ভিতরে আসুন এবং রেস্ট করুন। আই শ্যাল টেল ইউ মোর অ্যাবাউট দিস প্লেস অ্যান্ড দিস বার্ডস, আই শ্যাল টেল ইউ মোর, আমি আপনাকে আরও অনেক কথা বলবো, অ্যাবাউট দিস প্লেস, এই প্লেস সম্পর্কে, এই জায়গা সম্পর্কে, অ্যান্ড দিস বার্ডস, এবং এই পাখিদের সম্পর্কে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।